আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রিমোট আছে, টিভির রিমোট। রিমোটটি দেখেন, আমি একটু একবার দেখাচ্ছি। দেখেন রিমোটটি কিন্তু বিট দিচ্ছে, কিন্তু এতে অনেকটা সমস্যা আছে। সেই সমস্যাগুলো আজকে আমি মেরামত করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমাদের প্রায় বোতামে কিন্তু বিট দিচ্ছে, কিন্তু যে পাওয়ার অন অফ এই বাটনটা কিন্তু বিট দিচ্ছে না। তো এর সমস্যা সমাধান কিভাবে করব সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা ধীরে ধীরে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখেন, সবকটা বোতামে কিন্তু কাজ করতেছে, কিন্তু এটাই কাজ করছে না। ওই অন অফ বাটনে কিন্তু কাজ করছে না। দেখেন, আমি আর একবার চেপে দেখলাম। তো যাই হোক, এখন আমরা এই যে সিগারেটের খোলপাটি আছে, এই খোলপাটি দিয়েই এই রিমোটটা মেরামত করে আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, রিমোটটা আমরা খুলে নিই। দেখেন, রিমোটটা প্রায় খোলা শেষ। আর একটা আমাদের ভিডিও দেখেন, রিমোটটা প্রায় খোলা শেষ, রিমোটটা খোলা হয়ে গেছে। এখন যেটা করব, দেখেন এই কার্বনটাই কিন্তু সমস্যা। আর এই দেখেন এসে লাল বাটন, এই লাল বাটনের ভিতরে কার্বনটাই সমস্যা, যে কারণে রিমোটটি কাজ করছে না। তো যাই হোক, আপনারা যে সিগারেটের খলপার ভিতরে যে জিলজিলি কাগজ থাকে, এই কাগজটা নেবেন, নিয়ে এক কোণের থেকে একটু ছিঁড়িয়ে আমি দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু আমরা আটা দিয়ে এখন লাগিয়ে দেব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। তো দেখেন, আমি প্রথমে নর্মাল আটা দিয়ে দিলাম, দিয়ে আমি লাগানোর চেষ্টা করব। দেখেন, কাগজটি আমরা লাগিয়ে দিই। দেখেন নর্মাল দেখেন নর্মাল আটায় কিন্তু এটা সহজে লাগতেছে না। তো এর পরবর্তীতে আমি যেটা করব সেটা হলো, এতে নর্মাল আটায় যদি এটা না লাগে, সেক্ষেত্রে আমি এটা সুপার গ্লু আটা দিয়ে আঁটবো। দেখেন বন্ধুরা, আমরা নর্মাল আটা দিয়ে কোনোভাবেই কিন্তু এটা লাগাতে পারলাম না। তো এখন এই সুপার গ্লু আটাটা এর সাথে দিয়ে আমরা এটা এঁটে নেব। আরও আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখেন, আমি আরও একবার কাগজটি ছিঁড়ে নিচ্ছি, নিয়ে এখানে সুপার গ্লু আটা দিয়ে দেব, দিয়ে কাগজটি এখানে ভালোভাবে ফিট করে দেব, যাতে এই যে জিলজিলি কাগজটি আছে, এই কাগজটি শর্ট হয়ে রিমোটটি কাজ করে। আসলে রিমোটের এই যে বোতামগুলো, প্রতিটার মাথায় কিন্তু কার্বন দেওয়া আছে, যে কারণে ভিতরে যখন আমরা চাপ দিই, সে কারণে এটা দুটো লাইন শর্ট হয়েই কিন্তু কাজ হয়। যে কার্বনটি নষ্ট হয়ে গেছে, যে কারণে রিমোটটি কাজ হচ্ছে না। তো এরকমভাবে আপনারা ভালো করে চেপে চুপি দেবেন, যাতে কোনো প্রকার লিক না করে। তো দেখেন, এখন আমরা রিমোটটি আঁটবো। তো দেখেন, এগুলো বোতাম কিন্তু আমাদের সবকটা ঠিকই আছে দেখা যাচ্ছে। তো এখন আমরা রিমোটটি এঁটে রিমোটটি ঠিক হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন দেখেন আমাদের রিমোটটি কিন্তু বিট দিচ্ছে। দেখেন, লালটা কিন্তু বিট দিচ্ছে। আমি একটু ভালো করে দেখাই। দেখেন, লালটা কিন্তু বিট দিচ্ছে। দেখেন, অন্য সবকটাই কিন্তু ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল।